অল্প বয়সে গাড়ি চালানো শিখছি, উস্তাদের ভালোবাসায় ড্রাইভার হয়ে গেছি। অল্প দিনে উস্তাদে শিক্ষা দিছে মন বইরা, তাই তো আজকে গাড়ি চালাচ্ছি সারা দেশ বইরা। আমার উস্তাদের মনটা ছিল খুব নরম, আমার মাথাটা কিন্তু হেল্পারি লাইফ থেকেই খুব গরম। ড্রাইভারদের সাথে নিও না কোনো পাঙ্গা, তাহলে কিন্তু ব্রেকের জায়গায় ধরবো অ্যাক্সিলেটর আর তোর দুনিয়াদারি করে দেবো কিন্তু ঠান্ডা।